हरे कृष्णा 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 हरे हरे, हरे राम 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 बिल्कुल हरे हरे। जय श्रील प्रभुपाद की जय, गुरु महाराज की जय। ओम अज्ञान तिमिरांध ज्ञानंजना शलाकया चक्षुरन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः। श्री चैतन्य मनोभीष्टं स्थापितं जनभूतले स्वयं रूप कदामयं ददाति शपदन्तिकं। वंदेहां श्रीगुरुना श्रीजुतापदकमलं श्रीगुरुना वैष्णवं श्रीरूपं शाग्रजातं सहगणरघुनाथनितं तं सजीवं साधयितं शवधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादं सहगणललिताश्रीविशाखान्वितं च नमां विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमाते जयप्रदका स्वामिनीति नामिने। नमाचार्य पादाय निताय कृपा प्रदायिने गौड़काथमदाय नगर ग्राम तारिणे। नमां विष्णु पादाय कृष्ण पृष्ठाय भूतले श्रीमाते भक्ति वेदांत स्वामिनीति नामिने। नमस्ते सारस्वती देवे गौड़वाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देश तारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवशादि गौर भक्तवृंद। हरे कृष्ण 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। मुकाम करति वाचलम पुंगुलं आयति गिरिम जत्कृपा तमहं वंदे परमानंद माधवम श्रीगुरुदिनताड़िनम श्रीचैतन्यईश्वरम नष्ट प्रायेषु अभद्रेषु नित्यं भागवत सेवया भगवतीरुत्तम श्लोके भक्तिर्भवति नष्टिकी। हरि ओम तस्सत्। सर्वप्रथमे आमार परमाराध्य गुरुदेव श्रील जयप्रदका स्वामी गुरु महाराज स्कन प्रतिष्ठाता आचार्य जगद्गुरु श्रील प्रभुपाद एवं गौड़ीय आचार्य वर्ग एवं गोस्वामी वर्गर रातुल चरण कमले आमार प्रणति ज्ञापन करछि। तत्संगे जूमे एवं लाइवे उपस्थित सकल आमार मातृमंडली एवं पितृमंडली रातुल चरण कमले प्रणति ज्ञापन करछि। सकले आमाके कृपा आशीर्वाद प्रदान करबेन जेन आमार प्रत्येकटा शब्द छिल गुरुदेव प्रभुपाद एवं वैष्णव आचार्यदेर मार्ग अनुसारे बोलते पारि। सकल के वंचा कल्पतरु भट्स कृपा सिंधु पतितान पावने वैष्णवे भई नमो नमो। अनंत गौरी वैष्णव भक्त वृंद की जय। श्रील प्रभुपाद की जय। नीताय गौर प्रवनंद हरि हरि बोल। हरे कृष्ण सब अपना प्रणाम प्रणाम दंडवत प्रणाम दंडवत प्रणाम प्रणाम प्रभु प्रणाम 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 हरे कृष्ण प्रभु प्रणाम प्रणाम हरे कृष्ण प्रभु प्रणाम प्रणाम हरे कृष्ण प्रभु प्रणाम আমাদের হরে কৃষ্ণ প্রভু প্রণাম প্রণাম আমাদের সীমা মা হারিয়ে গিয়েছিল নাকি প্রণাম সীমা মা কোথায় চলে গিয়েছিল প্রভু প্রণাম প্রভু প্রণাম এবার আপনারা বের করুন ভগবত গীতার সপ্তম অধ্যায়ের আজকে আমাদের হচ্ছে 26 নম্বর শ্লোক। বেদাহম সমতি তানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মাম তু বেদোচ্চ কর্চন। বেদাহম সমতীতানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মাম তু বেদন কর্চন মাম তু বেদন কর্চন। বেদাহম সমতীতানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মাম তু বেদন কর্চন মাম তু বেদন কর্চন।
शोनका माताजी पढ़ंत प्रशांत माताजी सहधर्मिनी अनम्यूट हरे कृष्ण प्रभु प्रणाम प्रणाम अनुवाद हे अर्जुन परमेश्वर भगवान रूपे आमी अतीत वर्तमान ओ भविष्य सम्बन्धे सम्पूर्ण रूपे अवगत आमी समस्त जीव सम्बन्धे जानी किन्तु आमाके केउ जाने ना एखाने बोलछे हे अर्जुन म्यूट रखुन हे अर्जुन हे अर्जुन परमेश्वर भगवान रूपे आमी अतीत बर्तमान एवं भविष्य सम्बन्धे सम्पूर्ण रूपे अवगत आमी समस्त जीव सम्बन्धे जानी किन्तु केउ आमाके जाने ना गतकाल श्लोक छिलो आमी मूढ़ बुद्धिहीन व्यक्तिदेर काछे कखनो प्रकाशित होई ना तादेर काछे आमी आमार अंतरंग शक्ति जोगमायार द्वारा आवृत थाकी তাই তারা আমার অব্যয় ও অজ স্বরূপটিকে জানতে পারে না স্বরূপটিকে জানতে পারে না আচ্ছা আগামীকালে গতকালের যে প্রশ্নটা ছিল সরি গতকালের যে অনুবাদ ছিল বা কৃষ্ণ যেটা বলেছে আজকে যে শ্লোকটা বলেছে এর মাঝে কি কোনো কথোপকথন হয়েছে ভালো করে খেয়াল করুন তো কোনো প্রশ্ন কি হয়েছে অর্জুনের পক্ষ থেকে কারণ গতকালের শ্লোকের সঙ্গে আজকের শ্লোকের রিলেশন কম এর মাঝখানে একটা কথা হয়েছে বলুন সেটা কি কারণ গতকাল বলছে আমি মূঢ় বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ের দ্বারা আবৃত থাকি তাই তারা আমার অজ অব্যয় স্বরূপকে জানতে পারে না আজকে ভগবান বলছে হে অর্জুন পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত বর্তমান ভবিষ্যৎ সম্পূর্ণ সম্বন্ধে সম্পূর্ণ রূপে অবগত আমি সমস্ত জীব সম্বন্ধে জানি কিন্তু কেউ আমাকে জানে না বলুন তো গতকালের প্রশ্ন অনুসারে মানে কথা অনুসারে আজকের কথা লিংক আপটা কি এর মাঝখানে একটা প্রশ্ন আছে সে প্রশ্নটা কি বলুন আমাদের মৈত্রী মাতাজি আছে অনেকদিন পরে হ্যাঁ বলুন হরে কৃষ্ণ প্রণাম প্রভু হ্যাঁ প্রভু ওই যে গতকালকের অনুবাদে বলেছিল যে আমি মোরো বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হইনি তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি তাই তারা আমার অজ অব্যয় স্বরূপকে জানতে পারে না তো আজকে যখন ওইটা বলেছে যে হে অর্জুন পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণ রূপে অবগত আমি সমস্ত জীবের সম্বন্ধে জানি কিন্তু কেউ আমার জানে না তো অর্জুন প্রশ্ন করতেছে যে তাহলে কি করে মানে তোমাকে জানা যায় মানে ভগবানকে জানা যায় এটাই যে আগের শ্লোকে বলেছিল যে তারা অজয় অব্যয় স্বরূপকে জানতে পারে না তো এখন বলতেছে যে সবার কাছে উনি প্রকাশিত তো কি করে জানতে পারে সবাই মানে কি করে ভগবানকে জানা যায় ওইটাই প্রশ্ন করেছে সুন্দর আর কেউ এখন ক্লাস চলছে সবাই একটু ক্যামেরা অন করে বসুন হ্যাঁ বলুন আর কি এটা কি প্রশ্ন হতে পারে কি প্রশ্ন কালকের কথার পরিপ্রেক্ষিতে আজকের যে কথাগুলো কৃষ্ণ বলছে এর কোনো সামঞ্জস্য মিলছে না এর মাঝখানে একটা কথা হয়েছে হরে কৃষ্ণ প্রভু হ্যাঁ বলুন এটা হচ্ছে 25 নম্বর শ্লোকে যেটা বলা হয়েছে যে মূঢ় বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না তাদের কাছে আমি আমার অন্তরজ্ঞা শক্তি যোগমায়ের দ্বারা আবৃত থাকি তাই তারা আমার অজ অব্যয় রূপকে জানতে পারে না
তো এইটা হচ্ছে ভগবান যখন এটা বলেছেন তখন হয়তো অর্জুন এইটাই আর কি প্রশ্ন করতে পারেন যে তারা যখন ভগবানকে জানতে পারে না তাদের রূপ মানে ভগবানের অজ অব্যয় রূপকে তারা জানতে পারে না তাদের কাছে ভগবান প্রকাশিত হন না তো তাহলে ভগবান কি করে তাদেরকে আর কি তাদেরকে মানে ভগবান যেহেতু তাদের কাছে প্রকাশিত হন না তো ভগবান কি করে তাদেরকে জানেন ভগবান কি তাদেরকে জানতে পারেন বা কিভাবে তাদের কাছে তুমি এক্সেলেন্ট আরো আরো একটু ডিপে যেতে হবে অনেকটা কাছাকাছি গিয়েছেন আরো একটু ডিপে আরো একটু ডিপে যেতে হবে অনেকটা কাছাকাছি গিয়েছে আর কেউ অনেকটা আমাদের লীলাশ্বরী মা গিয়েছে আর কেউ কি প্রশ্ন কারণ কি আপনি দেখুন কালকের শ্লোকের সঙ্গে আজকের কথার খাপ ছাড়া আছে ইয়ে নেই লিঙ্ক আপ নেই এর মাঝখানে কিছু কথা অর্জুন আর কৃষ্ণের মধ্যে হয়েছে কি প্রশ্ন বা কি কথা হয়েছে বলুন আর কেউ কি কেউ বলছে না কেন লিলিমা হরে কৃষ্ণ প্রভু আমিও তাদের সাথে একমত এটাই তো কিভাবে আমরা তাহলে ভগবানকে জানতে পারবো সবাই আমাদের স্টুডেন্ট কিছু বলে না কেন বৃন্দাবন বিলাসিনী রাই বিনোদিনী কিছু বলে না কেন সঞ্চিতা হরে কৃষ্ণ প্রভু প্রণাম প্রভু এটা হতে পারে যে মানে মূঢ় এবং বুদ্ধিহীন ব্যক্তিদের চেনার উপায় কি সুন্দর এবার শুনুন দেখুন গতকালে প্রশ্ন হচ্ছে আমি মূঢ় বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না কেন তাদের কাছে আমি আমার অন্তরঙ্গ শক্তির দ্বারা আবৃত থাকি তাই তারা আমার অজ ও অব্যয় স্বরূপটিকে জানতে পারে না কৃষ্ণ প্রশ্ন করে অর্জুন প্রশ্ন করেছে প্রভু আপনার এই অজ অব্যয় স্বরূপটা কি অজ এবং অব্যয় স্বরূপটা কি এই প্রশ্নের উত্তরে কৃষ্ণ বলছে হে অর্জুন আমার অজ অব্যয় স্বরূপ হচ্ছে পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত বর্তমান এবং ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণ অবগত এটা হচ্ছে অব্যয় স্বরূপ আমি সমস্ত জীব সম্বন্ধে জানি কিন্তু কেউ আমাকে জানে না এটাই হচ্ছে অজ এবং অব্যয় স্বরূপের স্থিতি এই প্রশ্নটা জিজ্ঞেস করেছে যে তোমার অজ এবং অব্যয় স্বরূপটা কি সেটা হচ্ছে আমি পরমেশ্বর ভগবান রূপে অতীত বর্তমান ভবিষ্যৎটাকে জানি কারণ আমার কোনো জন্ম নেই আমার কোনো মৃত্যু নেই তাই আমি সবার খবর জানি অতীতেও কি হয়েছে এখন হচ্ছে ভবিষ্যতে কি হবে আর আমি সমস্ত জীব সম্পর্কে জানি কিন্তু কেউ আমাকে জানে না এই কথাটা প্রশ্নটা যদি মাঝখানে ওইটা করে তাহলে এই কথাটা অনুসারে এই দুটা শ্লোককে লিঙ্ক আপ করা যায় তো এটা হচ্ছে মাঝখানে এই প্রশ্নটা হয়েছে আপনাদের কি মনে হয় ঠিক আছে এই প্রশ্নটা হয়েছে কিনা এই প্রশ্নটা হলে এই প্রশ্নটা হলে এই দুটো শ্লোককে লিঙ্ক আপ করা যায় তা না হলে দুটো কথা শ্লোকের মধ্যে খাপ ছাড়া মাঝখানে মনে হচ্ছে কিছু একটা হয়েছে এইটা হচ্ছে ইয়ে তো পরমেশ্বর ভগবান বললেন পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত বর্তমান এবং ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত এখন কিন্তু ভগবান বলছে অতীত বর্তমান ভবিষ্যৎ সম্পর্কে এখন প্রশ্নটা হতে পারে সম্পূর্ণ অবগত কেন বলেছে এখানে এই সম্পূর্ণ অবগতটা কেন লাগিয়েছে বলুন হরে কৃষ্ণ প্রভু হ্যাঁ প্রভু উনি পরমাত্মা পরম পিতা বলে তিনি জীবের সব জানতে পারে প্রভু
এক্সেলেন্ট আমাদের রবীন্দ্র স্বরূপ প্রভু বলে না কেন উনি এত বড় ইঞ্জিনিয়ার আমাদের একটু মাঝে মাঝে জ্ঞানের আর রবীন্দ্র স্বরূপ প্রভু আমাদের মেয়েদের মতো লজ্জা পায় একটা দিনও সে ক্লাসে এসে শ্লোক বলে না সব শ্লোক আমাকে খালি ভিডিও পাঠায় ক্লাসে আসতে হবে রবীন্দ্র স্বরূপ প্রভু রবীন্দ্র স্বরূপ প্রভু সব আমাকে খালি মেসেজ করে একটা ক্লাসও আসে না বলুন প্রভু এক মিনিট মাতাজি প্রভুকে জিজ্ঞেস করছি শেষ করে নি তারপর আপনার কাছে আসছি বলুন এখানে সম্পূর্ণরূপে অবগত কেন বলেছে আপনার শোনা যাচ্ছে না কিছু হ্যাঁ এখন এখন শোনা এখন বোঝা যাচ্ছে হ্যাঁ এখন বোঝা যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে পূর্ণ তাই উনি সবকিছুই জানেন এবং আদি অন্ত ওনার কোন আদিও নাই অন্ত নাই এই জন্য বলা হয়েছে সম্পূর্ণ এক্সেলেন্ট ওয়ান্ডারফুল সুন্দর আনসার দিয়েছে হ্যাঁ বিধি ভক্তি মাতাজি বলেন আপনার শ্রী চরণে প্রণাম হ্যাঁ প্রণাম বলুন বলছি প্রভু ভগবান শ্রীকৃষ্ণ সবকিছুরই উৎস ভগবান শ্রীকৃষ্ণ সবকিছুরই উৎস তিনি তো সবকিছুকে প্রতিপালন করছেন এর জন্য উনি সবকিছুই জানেন এক্সেলেন্ট আর কেউ বলতে পারেন এখানে কেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত বর্তমান ভবিষ্যৎ সম্পর্কে সম্পূর্ণ রূপে অবগত এই সম্পূর্ণ রূপে এটা গেলে কেন লাগিয়েছে এক এক করে লীলাশ্বরী মা কি বলে লীলানন্দিনী মা বলেন পরমেশ্বর ভগবান অতীত বর্তমান ভবিষ্যৎ সম্বন্ধে অবগত সম্পূর্ণ ভাবে তাই ভগবান পূর্ণ এক্সেলেন্ট সুন্দর হ্যাঁ ইয়ে বলেন শঙ্কর প্রভু বলছে ভগবানকে সাধারণ মানুষ সাথে তুলনা করা যায় না যেমন সূর্য সূর্য যে আলোটা দেয় সে কিন্তু সব সব দিকে আলো দেয় তা ভগবান তো সর্বক্ষণ মানে কখন কি হচ্ছে বর্তমান অতীত ভবিষ্যৎ সে সবসময় আলো দিয়ে দেখছে ঠিক আছে এই জন্যই বলছে সে আমি সম্পূর্ণভাবে অবগত যা হচ্ছে ওয়ান্ডারফুল ইয়ে মুরারি প্রভু কি বলছে ভক্তিমান প্রভু আমরা তো হ্যাঁ আমরা তো জানি প্রভু আমাদের 84 লক্ষ জীব আছে বিভিন্ন প্রকারের তো 84 লক্ষ জীব সম্পর্কে 84 লক্ষ জীবের মধ্যে তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে আছেন এ কারণে তিনি সবার বর্তমান ভবিষ্যৎ এবং অতীত সম্পর্কে জানেন সুন্দর সুন্দর কিন্তু এখনো কেউ উত্তরে যেতে পারেনি একটু একটু ইয়ে আছে হ্যাঁ হ্যাঁ এক মিনিট রিনা মাতাজি বলেন তারপরে ইয়া মাতাজি বলেন হ্যাঁ বলুন প্রভু এখানে মনে হচ্ছে যে পরমেশ্বর ভগবান তো সৃষ্টি মানে সৃষ্টি উনি তো জগতে সৃষ্টি করেছেন তো যে সৃষ্টিকর্তা তিনি তো সমস্ত জীবকে সৃষ্টি করেছেন পৃথিবী সৃষ্টি করেছেন সবকিছু উনিই সৃষ্টি করেছেন তো যে সৃষ্টি করবে সে তো তার অতীত বর্তমান এবং ভবিষ্যৎ সবকিছু তো সে অবগত থাকবে এক্সেলেন্ট ইয়া বলুন মা এখনো কারো উত্তর হয়নি মানে কাছাকাছি যায়নি হ্যাঁ বলুন ভগবান অন্তর্যামী সবার হৃদয়ে থাকে সুন্দর অপূর্ব উত্তর দিয়েছে কিন্তু এখন হ্যাঁ দেখি লিলিমা যেতে পারে কিনা মানে তিনটাই বলেছে যে অতীত বর্তমান ভবিষ্যৎ তিনটা বলেছে তার মানে তিনি উনি প্রত্যেক জীবের অন্তর থেকে প্রত্যেক অতীত জানে বর্তমান জানে ভবিষ্যৎ খালি যে অতীত জানে তা না সুন্দর উত্তর এখনো কাছাকাছি যায়নি আর কেউ সুন্দরেশ্বরী মাতাজি বলছে হ্যাঁ মানে ভগবানের দেহ তো জড় নয় এই জন্য আর কি এক্সেলেন্ট সুন্দর হ্যান্ড রাইজ করবেন তাহলে এটা সোশ্যাল এটিকেট তাহলে আমি এক একজন করে দিতে পারি ভালো হয় হরে কৃষ্ণ বলেন প্রভু তিনি তো হচ্ছেন পুরাতন সনাতন তিনি আগেও ছিলেন ভবিষ্যতেও থাকবেন এবং ওকে ওকে ঠিক আছে এই পর্যন্ত এখনো যায়নি মাতে কোন মাতে জি যেন বলছিল
হরে কৃষ্ণ প্রভু, পরমেশ্বর তিনি তো এক এবং অদ্বিতীয়, দ্বিতীয় নেই, আর তার অংশ হিসেবে তার সে সৃষ্টি করেছেন, ভগবান সৃষ্টি করেছেন, তাই আমাদের দেহান্তর হয়, আমরা এক জীবন থেকে আরেক জীবন চলে যাই, আমরা আগেটা কিছুই মনে রাখতে পারি না, এক দেহ থেকে অন্য দেহ ধারণ করার পরে, আর যিনি সৃষ্টি ঈশ্বর ভগবান তিনি তো সবই ওয়ান্ডারফুল, অসাধারণ এক্সপ্লেনেশন, কিন্তু উত্তর হয়নি। আমি যে প্রশ্ন করেছি সেই প্রশ্নের উত্তর হয়নি। আপনারা বারবার উত্তর কিন্তু একটা দিচ্ছেন, সেটা কি? যে তিনি সম্পূর্ণরূপে জানে, এইটা আমি প্রশ্ন করেছি, প্রশ্নটা খেয়াল করুন আগে। আমি জিজ্ঞেস করেছি এখানে কেন বলা হয়েছে তিনি অতীত বর্তমান ভবিষ্যৎ রূপে সম্পূর্ণরূপে অবগত, কেন এইখানে সম্পূর্ণরূপে এটা লাগিয়েছে? হ্যাঁ, তমা মাতাজি বলেন। হরে কৃষ্ণ প্রণাম প্রভু। প্রভু, আমাদের তো মনে করেন পূর্বজন্মের কথা মনে থাকে না, কারণ আমাদের আমাদের মেমোরিতে উনি একটা পর্দার মতো রেখে দিয়েছেন, যার কারণে আমরা ওটা মনে করতে পারিনি। কিন্তু ভগবান তো সম্পূর্ণরূপে পূর্ণ, কারণ উনার সবকিছু মনে থাকে, অতীত বর্তমান সবকিছু, ভবিষ্যৎ সবকিছু উনি জানেন, তো সেই জন্য। সুন্দর, আর কেউ এখনো? প্রণাম প্রভু। হ্যাঁ, এটা হবে, আমার মনে হচ্ছে হবে না, জানি যে তিনি পরমাত্মা রূপে সকলের হৃদয় গ্রাস করেন। ঠিক আছে, হয়নি? হ্যাঁ, ধন্যবাদ প্রণাম প্রভু। বলছিলাম যে ভগবান তো প্রভু, ভগবান তো যুগে যুগে অবতীর্ণ হয়, তাই তিনি সম্পূর্ণ রূপ অবগত, সেটা বলছেন উনি। অসাধারণ, সুন্দর। এই যে লীলাশ্বরী মা হাত জাগিয়েছে, এবারে হ্যান্ড রাইজ করবেন, তাহলে ভালো, বলুন। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। প্রণাম বলেছেন তো জানি না, এটাও ঠিক হবে কিনা, গেস করছি। ভগবান হচ্ছেন চিন্ময় পুরুষ, তো যার মধ্যে যে চিন্ময় এবং নিত্য, তো তার জানাটা তো কখনোই অপূর্ণ থাকে না, তার জানাটা তো সম্পূর্ণ পরিপূর্ণ, তো এই কারণে সম্পূর্ণ লাগানো হয়েছে। অসাধারণ, সবারটা সুন্দর হয়েছে, কিন্তু আমার প্রশ্ন যেটা করেছি সেটাকে হিট করতে পারিনি। এবার আমি বলছি, শুনুন, আপনার শুনলে পরে আপনি বলে ও আমি যেটা চিনি, এখানে বলা হয়েছে পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত বর্তমান ভবিষ্যৎ রূপে সম্পূর্ণরূপে অবগত, তার মানে এই জগতে আপনারা যান না, জ্যোতিষের কাছে যান না, তারা আপনার কিছু অতীত বলতে পারে না, আবার কিছু বর্তমানও বলে, আবার কিছু ভবিষ্যতও বলে। এর জন্য এই জগতে যারা তন্ত্র মন্ত্র করে বা যোগ সাধনা করে, তারা অতীত বর্তমান ভবিষ্যৎ সম্পর্কে কিছু কিছু বলতে পারে, এর জন্য ভগবান লাগিয়েছে, তারা কিছু বলতে পারে, বাট আমি সম্পূর্ণরূপে জানি। তারপর আবার কি আছে, যোগী পুরুষটা এক জীবনের কিছু বলতে পারে, বাট দশ জন্মের আগে কি হয়েছে সেটা বলতে পারে না, কিন্তু ভগবান দশ জন্মের আগে কি হয়েছে সেটাও বলতে পারে, আবার দশ জন্ম পর আমার কি হবে সেটাও বলতে পারে। এর জন্য এখানে সম্পূর্ণরূপে অবগত কথাটা লাগিয়েছে, কারণ যারা তান্ত্রিক বা যোগী তারাও সাধনা বলে কিছু বলতে পারে, যে আমি পাঁচ জন্ম আগেই ছিলাম, যেরকম আমরা দেখি গান্ধারী, সে বলছিল না আমি একশো জন্মের কথা জানি, আমি কোনো পাপ করিনি, তো তো ভগবান বলছে তুমি একশো জানো, আমি তো একশো এক জানি যে সেখানে তুমি ফড়িং মেরেছ। তারপরে ভীষ্মদেব তিনি পঞ্চাশ জানে, কিন্তু একান্ন জন্মে তিনি সেই একটা সাপকে কাটার মধ্যে ফেলেছে। এর জন্য কারো কারো আছে তার স্মৃতি এত প্রবল, সে দশ বিশ পঞ্চাশ জন্ম বা ভবিষ্যৎ কিছু বলতে পারে, কিন্তু ভগবান সম্পূর্ণরূপে পুঙ্খানুপুঙ্খ বলতে পারে। এর জন্য ভগবানের সঙ্গে বর্তমান ভবিষ্যৎ অতীতের সঙ্গে সম্পূর্ণরূপে লাগানো হয়েছে। বুঝতে পেরেছেন? এবার কি আমারটা ঠিক আছে? লিলিমা মার্কস দেন। ঠিকই তো আছে, বুঝতে পারছি, আমিও সেটা ভাবছিলাম যে সম্পূর্ণ মানে হয়তো অতীতটা বলতে পারে কি, আবার ভবিষ্যৎ বলতে পারলো না, এইরকম কিছু। এটাই যে আমরা কিছু গেস করতে পারি, বা যারা বড় বড় যোগী তারা দু চার জন্মেরটা গেস করে বা কিছু সাধনা করে বলতে পারে, কিন্তু ভগবান সব জানে, সব এ টু জেড, কোনোটা বাকি নেই। এর জন্য এখানে বলেছে আমি সমস্ত জীব সম্বন্ধে জানি, কিন্তু কেউ কেউ আমাকে জানে না। তো ভগবান সমস্ত জীব সম্পর্কে কিভাবে জানে?
ভগবান কিভাবে সমস্ত জীব সম্পর্কে জানে? এত সময় লাগে এখানে উত্তর দিতে। সকলের অন পরমাত্মা হৃদয়ে পরমাত্মা রূপে বসে আছে। সে পরমাত্মা রূপে সবার হৃদয়ে আছে। হে অর্জুন, অর্জুন আমি হৃদেশে অর্জুন তিষ্ঠতি, হে অর্জুন আমি সকলের হৃদয়ের মাঝে বসে আছি, এর জন্য আমি সকলের সর্বস্ব চাহম হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতি জ্ঞান অপহনম চ। সে সর্বস্ব চাহম হৃদি সন্নিবিষ্ট, তুমি যত মানুষের দিকে তাকাবে, যত জীবনীচয়ের দিকে তাকাবে, সবার হৃদয়ের মধ্যে আমি পড়ে এসেছি। মত্ত স্মৃতি জ্ঞান অপহনম চ, সবাই কেউ জ্ঞান ট্যানের কারণে ভুলে যায়, বাট আমি ভুলি না। এর জন্য হ্যাঁ তাৎপর্য পড়ুন। তাৎপর্য জয় শিল্পী জাতি জয়। ভগবানের রূপ নির্বিশেষ বিশেষ, সেই সম্বন্ধে এখানে স্পষ্ট ভাবে বলা হয়েছে। নির্বিশেষবাদীদের ধারণা অনুযায়ী শ্রীকৃষ্ণের রূপ যদি মায়ার হতো তাহলে আর সমস্ত জীবের মতো তারও দেহান্তর হতো এবং তার ফলে তিনি তার পূর্ব জীবনের সব কথা ভুলে যেতেন। কৃষ্ণ একজন মহামানব, আপনি কি উত্তর দিবেন? বেটা মহামানব কি দশ জন্মের আগের কথা বলতে পারে? তারপরে একশো জন্মের আগের কথা বলতে পারে? তাহলে আমরা বুঝতে পারি শ্রীকৃষ্ণ যদি ভগবান না হন, আবার তিনি যদি সবিশেষ না হন, তাহলে তিনি এত জন্মের কথা কিভাবে মনে রাখেন? কারণ মায়া বলতে কি, মায়া বলতে হচ্ছে একটা পিরিয়ড, মায়া মানে দশ পিরিয়ড না, একটা পিরিয়ড পরে মায়া শেষ। তাহলে কৃষ্ণ যদি মায়া হতো তাহলে কি, তাহলে তিনি একটা জন্মের কথা পরে আর বলতে পারতো না, কিন্তু কৃষ্ণ তো অনন্ত কোটি জীবনের সমস্ত কথা মনে আছে, তার মানে তিনি সবিশেষ, তিনি সবিশেষ। তারপর হচ্ছে কৃষ্ণ কোনো মহাত্মা না, মহামানব না, তিনি স্বয়ং ভগবান। তাহলে এই দুই পয়েন্ট মনে রাখতে হবে। কেউ যদি আপনাদের বলে বা মুসলমানরা বলে, উনি মুসলমানের কথা বাদ দিন, তারা তো জানেই না। আমাদের সনাতন ধর্মে কেউ যদি বলে যে কৃষ্ণ একজন মহাত্মা, এ কাল্পনিক পুরুষ, যে কাল্পনিক পুরুষ হলে সে কি হাজার হাজার জন্মের কথা বলতে পারে, অতীত ভবিষ্যৎ বলতে পারে? এটা প্রভুপাদ এখানে বলেছেন, তারপরে যারা শরীর বিশিষ্ট কেউই তার পূর্ব জন্মের কথা মনে রাখতে পারে না এবং তার ভবিষ্যৎ জন্ম সম্বন্ধে ভবিষ্যৎবাণী করতে পারে না, তাছাড়া তার বর্তমান জীবনের পরিণাম সম্পর্কেও পূর্বাভাস দিতে অক্ষম। তাহলে এক মিনিট, তাহলে জড় শরীরের তিনটে অবস্থা কি? সে পূর্ব জন্মের কথা মনে রাখতে পারে না, ভবিষ্যতে কি হবে তাও বলতে পারে না, আবার বর্তমান জীবনের যে পরিণতি কি হবে তাও সে বলতে পারে না। এটা হচ্ছে জড় শরীরের কন্ডিশন। তারপরে অতএব সে তার অতীত বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে অজ্ঞ। জড় জগতের কলুষ থেকে মুক্ত না হতে পারলে কেউই অতীত বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে অবগত হতে পারে না। তাহলে আমরা আমরা এই সিদ্ধান্তে আসতে পারি, আমরা আমরা আমাদের অতীতকে কেন ভুলে গেছি? মায়ের জন্য। বলুন আমরা কেন আমাদের অতীতকে ভুলে গেছি? কলুষ মুক্ত হতে পারি না, ভেরি গুড। সে কলুষটা কি? মায়া দ্বারা আবদ্ধ, ভেরি গুড। আর কেউ? আপনারা আপনারা এই লাইন দেখে সবাই বলবেন যে আমরা কলুষ মুক্ত, তার জন্য অতীত বর্তমান ভবিষ্যৎ ভুলে গেছি। প্রভুপাদ লিখে, আমার প্রশ্নটা হচ্ছে জীবের জড় জগতে কলুষটা কি যে কারণে সে ভুলে গেছে? হ্যান্ড রাইজ করুন, হ্যান্ড রাইজ করুন, তা নাহলে আমি বুঝতে পারি না কে। বলেন পদ্মা মাতাজি, বলেন।
লীলাশ্বরী মা বলেন হ্যান্ড রাইজ করেছে, যে হ্যান্ড রাইজ করবে আমি তারটাই নেব। হ্যাঁ, যে ব্যক্তি ভোগ বাসনা এবং দেহ আত্মিকা বুদ্ধির মধ্যে পড়ে আছে সে তার অতীতকে ভুলে যায়। সে অতীতকে মনে করতে পারে না, ভবিষ্যৎকে জানে না, কারণ তার মেমোরি কাজ করে না। বুঝতে পারছেন? এর দ্বারা আমরা বুঝতে পারি, সিদ্ধান্ত আসতে পারি, ভোগে মানুষের কি হয়? স্মৃতি লোপ পায়। ভোগ বাসনায় মানুষের কি লোপ পায়? স্মৃতি লোপ পায়। তাহলে এটা আপনাকে লিখে রাখতে হবে, কারণ আমাদের স্মৃতি কেন নষ্ট হয়েছে? ভোগ বাসনা আছে। তার মানে যে জীব যত বেশি ভোগ বাসনা করবে তার স্মৃতি তত ডাউন হবে, স্মৃতি তত ডাউন হবে। আপনারা বলেন না, আরে এখন বুড়ো হয়ে গেছে আর এই সংসার করতে করতে কিছু মনে থাকে না। আপনারা নিজেরাই তো বলেন না, আর মনে থাকে না প্রভু, এত বড় কঠিন শ্লোক দিয়েছেন, এখন 40-50 বছর হয়ে গেছে, এত বড় শ্লোক মুখস্থ হয় না এত আর সংসার করতে করতে। তার মানে আমরা বুঝতে পারি, ভোগ বাসনা করলে আমাদের স্মৃতি আমাদের লোপ পায়। হ্যাঁ, তারপরে সাধারণ মানুষের সঙ্গে যার তুলনা হয় না সেই ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট ভাবে বলেছেন যে তিনি পূর্ণরূপে জানেন অতীতে কি হয়েছিল, বর্তমানে কি হচ্ছে এবং ভবিষ্যতে কি হবে। চতুর্থ অধ্যায়ে আমরা দেখেছি যে ভগবান শ্রীকৃষ্ণ কোটি কোটি বছর আগে সূর্যদেব বিবস্বানকে যে উপদেশ দিয়েছিলেন তা সম্পূর্ণরূপে তার মনে আছে। শ্রীকৃষ্ণ প্রতিটি জীব সম্বন্ধেই জানেন, কারণ তিনি পরমাত্মা রূপে প্রতিটি জীবের অন্তরে বিরাজ করছেন। কিন্তু যদিও তিনি পরমাত্মা রূপে প্রতিটি জীবের অন্তরে এবং এই জগতের অতীত ভগবত ধামে ভগবত স্বরূপে বিরাজ করছেন, তবুও অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা তাকে নির্বিশেষ ব্রহ্ম রূপে উপলব্ধি করতে পারলেও পরমেশ্বর ভগবান বলে চিনতে পারে না। ভগবানের দিব্য, এক মিনিট, যদিও তিনি পরমাত্মা রূপে প্রতিটি জীবের অন্তরে এবং এই জগতের অতীত ভগবত ধামে ভগবত স্বরূপে বিরাজ করছেন, তবু অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ তাকে নির্বিশেষ ব্রহ্মরূপে উপলব্ধি করতে পারলেও পরমেশ্বর ভগবান বলে চিনতে পারে না। কেন চিনতে পারে না? কেন চিনতে পারে না? ওদের বুদ্ধি হরণ হয়ে গেছে তাই। বুদ্ধি হরণ হয়ে গেছে তাই। এক্সেলেন্ট। আর কেউ কেন বুঝতে পারে না বা চিনতে পারে না ভগবান? হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। প্রণাম প্রভু। ভোগ বাসনার দ্বারা তাদের স্থিতি স্থিতি দেহাত্মিক বুদ্ধির দ্বারা তারা আবদ্ধ, ভোগ বাসনার দ্বারা তাদের স্থিতি লোপ পেয়েছে এই জন্য। এক্সেলেন্ট। আর কেউ? আর কেউ? আর কেউ বলতে পারে কেন তাদের এই মায়াবাদীদের, হ্যাঁ, তাদের কি তারা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারে না, নির্বিশেষবাদীরা? হরে কৃষ্ণ প্রভু। হ্যাঁ, তাদের প্রভু বুদ্ধি রজ ও তম গুণের দ্বারা নষ্ট হয়ে গেছে। ওয়ান্ডারফুল। ইয়ে বলুন, লিলিমা বলেন। হরে কৃষ্ণ প্রভু, ওই যে কালকে বলছিলেন না, নির্বিশেষবাদীরা নিজেদের ভগবান বলে মানতি করতে চায়, তাই তারা ভগবানকে বুঝে ও রিয়েলাইজ করে চিনতে চায় না। ওই স্তরে রাখি মাতাজি বলেন, ভগবান হচ্ছে সূর্যের মতো, আমরা হচ্ছে জড়বাদী, আমাদের ওই হচ্ছে মেঘের মতো, তার জন্য আমরা বুঝতে পারি না ভগবানকে। এক্সেলেন্ট, সুন্দর। লীলাশ্বরী মা। আমরা বুঝতে পারি না, কারণ হচ্ছে ভগবানের অন্তরঙ্গ শক্তি যোগ মায়া দ্বারা আবৃত রয়েছে, ওই কারণে আমরা ভগবানকে আমরা না
আমি জিজ্ঞে প্রশ্নটা হচ্ছে ভগবত ধামে সরি যদিও পরমাত্মা রূপে প্রতিটি জীবের অন্তরে এবং জড় জগতের অতীত ভগবত ধামেও ভগবত স্বরূপে বিরাজ করছেন ভগবান, তবু অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা তাকে নির্বিশেষ ব্রহ্মরূপে উপলব্ধি করতে পারলেও পরমেশ্বর ভগবান রূপে কেন চিনতে পারে না, কেন চিনতে পারে না? এটা হচ্ছে আমার প্রশ্ন। কারণ হচ্ছে তারা যে ভগবান রূপে তারা ব্রহ্মজ্যোতি রূপে ও ভগবানের উপাসনা, তাদেরকে শুধু ব্রহ্মজ্যোতিটাই তারা উপাসনা করে, তারা যে ভগবানের স্বরূপকে তারা উপাসনা করে না। আর তারা শাস্ত্রের নির্দেশ অনুসারে তারা মানে শাস্ত্রের বাণী তারা ফলো আপ করে না, এই কারণে তাদের কাছে প্রকাশ হয় না। এক্সেলেন্ট। হ্যাঁ শঙ্কর প্রভু। কৃষ্ণ প্রভু এখানে বলছে যে অল্প বুদ্ধি, মানে তারা বলছে ভোগে ব্যস্ত, মানে বলছে যে তারা যদি নির্বিশেষ বলছে ভগবানের স্বরূপ কে তারা ভগবান বলে চিন্তা করে, তারা ভগবান নিজেদের ভগবান বলে জাহির করে, তার কোনো নির্বিশেষ, তারা তো ভগবানের সঠিক ভাবে উপলব্ধি করে, তারা নিজেদের ভগবান বলে আখ্যায়িত করে, এই জন্য তারা। এক্সেলেন্ট, অপূর্ব সুন্দর, আমাদের লীলাশ্বরী মায়ের উত্তরটাও হয়েছে। শঙ্করবাবুর একটা পয়েন্ট হয়েছে, তারা ভগবানকে কিভাবে চিনবে না, কিভাবে চিনবে, কারণ ও তো নিজেই বলে আমি ভগবান, তো কিভাবে ভগবানকে চিনবে, এর জন্য সে ভগবানকে চিনতে পারে না। আর লীলাশ্বরী মা যে পয়েন্ট বলেছে, কারণ তাদের মধ্যে শাস্ত্রিক জ্ঞান নেই, আর দ্বিতীয় হচ্ছে কি তারা শুধুমাত্র ব্রহ্মজ্যোতি পর্যন্তই যেতে চায়, ওর থেকে আর বেশি প্রবেশ করতে চায় না, এর জন্য তারা ভগবানকে সামনে থাকলেও চিনতে পারে না, চিনতে পারে না। আর একটা কি সর্বশেষ কথা হচ্ছে, তারা ভগবানের প্রতি শরণাপন্ন না। যদি কেউ ভগবানের কাছে শরণাপন্ন না হয় তাহলে সে ভগবানকে জানতে পারবে না। মন্মন ভব মদ ভক্ত মজ্জাজিমাং নমস্করু মামে বৈশ্যাসী সত্যন্তে প্রীতি জানি প্রিয়সীমে, যে ভগবানের কাছে সাবমিসিভ না হবে সে তাকে জানতে পারবে না। জানার উপায় কি? কারো কাছে অবনত হওয়া। যে অ্যারোগেন্ট থাকবে সে কখনো কোনো কিছুকে জানতে পারবে না, জানতে হলে আপনাকে ঝুঁকতে হবে, জানতে হলে ঝুঁকতে হবে। আর যদি আপনি না জানতে চান তাহলে সোজা হয়ে থাকে, আপনাকে কিছু জানতে হলে আপনাকে ঝুঁকতে হবে। এর জন্য আমি সবসময় বলি, এটাকে লিখে রাখুন, কালকে আমি ইংলিশ ক্লাসে বলছিলাম, আমাদের মনটা হচ্ছে কিসের মতো? আমব্রেলার মতো। আপনি যদি খোলেন তাহলে আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারবেন, যদি ওটাকে অফ করে রাখেন আপনি প্রোটেক্ট করতে পারবেন না, আপনাকে ঝড় বৃষ্টি এগুলোকে কি করতে হবে, পোহাতে হবে। কিন্তু আপনি যদি ছাতি মেলেন তাহলে কি হবে, ঝড় বৃষ্টি আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। এর জন্য মাইন্ড হচ্ছে সেরকম, আপনি মাইন্ডটাকে যত সংকীর্ণ রাখবেন আপনি নিজের সাফারিংস এ নিজে ভুগবেন, কিন্তু আপনি যখন নিজেকে উন্মোচিত করবেন, প্রকাশিত করবেন জ্ঞানের দ্বারা, তত আপনি কি হবেন, আপনার নিজেকে এনলাইট করতে পারবেন, আপনার নিজেকে এনলাইট করতে পারবেন। হ্যাঁ তারপরে ভগবানের দিব্য শ্রী বিগ্রহ অবিনশ্বর ও নিত্য, ভগবান হচ্ছেন ঠিক সূর্যের মতো এবং মায়া একটি মেঘের মতো। জড় আকাশে আমরা দেখতে পাই যে সূর্য আছে, মেঘ আছে ও গ্রহ নক্ষত্র আছে। আমাদের সীমিত দৃষ্টির জন্য আমরা মনে করি যে সূর্য চন্দ্র আদিকে মেঘে ঢেকে ফেলেছে, কিন্তু প্রকৃতপক্ষে সূর্য ও চন্দ্র নক্ষত্র কখনোই আচ্ছাদিত হয় না, মনেই মায়াও কখনোই পরমেশ্বর ভগবানকে আচ্ছাদিত করতে পারে না। ভগবান তার অন্তরঙ্গ শক্তির প্রভাবে অল্প বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে নিজেকে প্রকাশ করেন না। এক মিনিট, এখানে একটু অ্যানালজিটা আমরা একটু গভীরে যাই। এখানে বলছে জড় আকাশে আমরা দেখতে পাই সূর্য চন্দ্র মেঘ আছে, কিন্তু আমাদের দৃষ্টি সীমানার জন্য আছে এবং মেঘও আছে, গ্রহ নক্ষত্র আছে। এখন আমাদের দৃষ্টি সীমানার জন্যই আমরা মনে করি সূর্য চন্দ্র অন্যদিকে অন্যদিকে মেঘে ঢেকে ফেলেছে, কিন্তু প্রকৃতপক্ষে সূর্য চন্দ্র আচ্ছাদিত হয় না। তার মানে এর মানে কি, সূর্য চন্দ্র আচ্ছাদিত হয়েছে না আমাদের চোখকে মেঘ আচ্ছাদিত করেছে? ভালো করে বলুন,
চোখকে মেঘ আচ্ছাদিত করেছে। তার মানে মেঘ সূর্য চন্দ্রকে আচ্ছাদিত করেনি, যদি সূর্য চন্দ্রকে আচ্ছাদিত করতো তাহলে তো সূর্য চন্দ্রকে কোনোদিনই দেখা যেত না। আমাদের চোখকে আচ্ছাদিত করেছে, আমাদের চোখ। আর একদিকে কি প্রশ্ন আসে, মেঘ কি কখনো সূর্যকে আচ্ছাদিত করতে পারে? কারণ মেঘ হচ্ছে কি, একটা বরফ না? বরফ যদি গরমের কাছে যায় ওটা কি হয়ে যাবে, মেল্ট হয়ে যাবে না? হ্যাঁ, মেল্ট হয়ে যাবে কিনা? তাহলে এটা থেকে বোঝা যায় যে মেঘ সূর্যের কাছে যায়নি, ও আমার চোখটাকে শুধু আড়াল করে দিয়েছে। ঠিক তেমনি মায়া এরকম, মায়া এরকম, ভগবানকে মায়া আবৃত করে রাখতে পারে না, আমাদের চোখটাকে আবৃত করে রেখেছে, সেটার নাম হচ্ছে মায়া। কারণ মায়া যদি ভগবানের কাছে যায়, আবার এসে সিদ্ধান্তে আসুন, মানে সাইকোলজিতে আসুন, আচ্ছা মায়া যদি ভগবানের কাছে যায় তখন কি ওটার মায়া থাকতে পারে? আপনারা বলুন, মায়া যদি ভগবানের কাছে যায় তখন কি ওটার মায়া থাকতে পারে? না। যেরকম ভালো মানুষের কাছে যদি খারাপ মানুষ যায় তাহলে কি ও আর খারাপ মানুষ থাকে? না। এই জগতে যদি একটা ভালো মানুষের কাছে খারাপ মানুষ যায় ভালো হয়ে যেতে পারে, তাহলে ভগবানের কাছে যদি মায়া যায় তাহলে কি মায়ার মায়া থাকতে পারে? তার মানে এর থেকে আমরা বুঝতে পারি, এই যে মায়া আমরা শুনি যে মায়া ভগবানকে আবৃত করে রাখে, এটা মায়া ভগবানকে আবৃত করে না, শুধু আমাদের চেতনাকে আবৃত করে রাখে। তার জন্য আমরা বুঝতে পারি না, তার জন্য আমরা বুঝতে পারি না। হ্যাঁ, তারপরে হরে কৃষ্ণ প্রভু একটু কথা বলি। হ্যাঁ, যে আগের দিনে কিন্তু একটা ওই যে শ্লোকের তাৎপর্যে একটা কথা কিন্তু এই লাইনটা ছিল, কথাটা একটু মানে আমি এটি বোঝার জন্য বলতেছি, যে লাস্ট একটা লাইন ছিল কিন্তু অল্প বুদ্ধি সম্পন্ন অল্প বুদ্ধি সম্পন্ন অভক্তদের কাছে তিনি নিজেকে যোগমায়ার দ্বারা আবৃত করে রেখেছেন। এটা ওর জন্য তো আমি বললাম, এটা যোগমায়ের দ্বারা যে আবৃত করছে কৃষ্ণ সেটা ওনাকে না, আমাদের চেতনাকে আবৃত করে রেখেছে। কারণ ওনার কাছে যা যাবে সব কি হয়ে যাবে, নির্গুণ হয়ে যাবে। অল্প বুদ্ধি সম্পন্ন অভক্তদের কাছে তিনি নিজেকে যোগমায়ার দ্বারা আবৃত করে রেখেছে, তার মানে নিজেকে আড়াল করে রেখেছে। এখানে আবৃত শব্দের অর্থ হচ্ছে আড়াল করে রেখেছে, বুঝতে পেরেছেন? আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আপনি যদি পর্দার আড়ালে যান, এর মানে কি পর্দা আপনাকে আড়াল করে রেখেছে, না ওই লোকদের পর্দা আপনার কাছ থেকে আলাদা করে রেখেছে? ভালো করে সায়েন্সটা খেয়াল করুন, আপনি আমি বুঝাচ্ছি তাহলে আপনি ইজিলি বুঝতে পারবেন। আপনি কাউকে দেখা না দেওয়ার জন্য পর্দার পিছনে গিয়েছেন, এর মানে কি পর্দা আপনাকে আড়াল করে রেখেছে, না ওনাদের চোখকে পর্দা আড়াল করে ফেলেছে? আমি আপনাকে বলি যে আপনি কেন বুঝতে পারেননি, আপনার ভুল কোন জায়গায় এখনো ডাউট আছে আমি বলি। কেন আপনি চিন্তা করছেন প্রভু, তা পর্দাটা তো আমাকেই আড়াল করছে না, পর্দাটা আমাকেই। এখন প্রশ্নটা বুঝুন, প্রশ্নটা হচ্ছে ওরা দেখতে চায় কিন্তু আপনি পর্দার আড়ালে গেছেন, এর মানে কি পর্দা আপনাকে আড়াল করেনি? কারণ আপনি পর্দার পিছনে গিয়েছেন, তার মানে পর্দা আপনাকে আড়াল করতে পারেনি, আপনি আপনাকে ওদের কাছ থেকে পর্দা আড়াল করে রেখেছে। কথাটা বুঝতে পেরেছেন? হ্যাঁ বুঝছি, আমি নিজে আমার জন্যই হয়েছে, আমি পেয়েছি তাই আড়াল হয়েছে। তার মানে এটা কি পর্দা আপনাকে আবৃত করেছে, না আপনি নিজেকে যে আড়াল করে দিয়েছেন এর জন্য দেয়? তাহলে মূলত পর্দা কাকে আড়াল করেছে? পর্দা মূলত ওই লোকদের আড়াল করেছে যারা দেখতে চায় না। ও আচ্ছা আচ্ছা, তারা দেখতে পায় না। অ্যানালজিটা একটু বুঝতে পেরেছেন? একটু কিন্তু কঠিন। হ্যাঁ আমি তো নিজে গিয়েছি আড়ালে, আড়াল হতে মানে আপনি নিজে গিয়েছেন, আপনি নিজে গিয়েছেন, আর এরা দেখতে চায় না, এরা তো নিজে যায়নি পর্দার পিছনে,
এরা তো পর্দার সামনেই আছে আপনাকে দেখার জন্য, কিন্তু পর্দাটা সামনে রে, তার মানে পর্দা কি আপনাকে আড়াল করেছে না ওদের চোখকে আড়াল করে দিয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে মা যান। হ্যাঁ বলুন। এই অধ্যায়ের তৃতীয় শ্লোকে ভগবান বলেছেন যে কোটি কোটি মানুষের মধ্যে কয়েকজন দুর্লভ ব্যক্তি এই মানব জন্মের সিদ্ধি লাভের প্রয়াসী হয় এবং এই রকম হাজার হাজার সিদ্ধ পুরুষের মধ্যে কোন একজন কেবল ভগবান শ্রীকৃষ্ণকে তত্ত্বত জানতে সক্ষম হন। এমনকি এক মিনিট, এখানে এই কথাটার মানে ভগবান কি বুঝাতে চেয়েছে? ভগবান তার অন্তরঙ্গ শক্তির ওটা এই অধ্যায়ে তৃতীয় শ্লোকে ভগবান বলেছেন কোটি কোটি মানুষের মধ্যে দুর্লভ ব্যক্তি এই মানব জীবনে সিদ্ধি লাভের প্রয়াসী হয়, এরকম হাজার হাজার সিদ্ধ পুরুষের মধ্যে কোন একজন কেবল কৃষ্ণ ভগবান কৃষ্ণকে তত্ত্বত ভাবে জানতে সক্ষম হয়। এই কথাটার দ্বারা কি বুঝাতে চাচ্ছে প্রভুপাদ, বা ভগবান কি বুঝাতে চাচ্ছে আমাদের? এটা তো ভগবানের কথা, এই কথার মাধ্যমে ভগবান কি বুঝাতে চাচ্ছে একটু কিন্তু ডিপের বিষয়, উপরে উপরে চিন্তা করলে হবে না, একটু ডিপে যেতে হবে। কি বুঝিয়েছে এই লাইনটা দিয়ে? চিন্তা করুন, কি বুঝাতে চাচ্ছে? মাথা খাটান, অভিজিৎ বাবু বলেন প্রভু আমার মাথা শেষ, সোনার চেইন বানানো সহজ, আপনার এই প্রশ্নের উত্তর দেওয়া সহজ না। প্রভু আপনি যেমন বললেন যে এখানে প্রভুপাদ বলেছে মানে ভগবানের কথাটা বলেছে, এখানে বলছে এই অধ্যায়ের তৃতীয় শ্লোকে ভগবান বলছে কোটি কোটি মানুষের মধ্যে কয়েকজন দুর্লভ ব্যক্তি এই জন্মে সিদ্ধি লাভের প্রয়াসী হয়, আবার সেই সিদ্ধি লাভের প্রয়াসী হাজার হাজার মানুষের মধ্যে কেবল একজন কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান বা কৃষ্ণ তত্ত্বকে জানতে সক্ষম হন। এই কথাটার মাধ্যমে কি বুঝাতে চেয়েছে ভগবান? এক মিনিট, যারা হ্যান্ড রাইজ করেছে আগে তাদের হ্যান্ড রাইজ করুন, এটা আপনার শিখুন, কারণ আমি আগামী সপ্তাহে দুজন মহারাজ আসবে এখানে ক্লাস দিতে, এভাবে করলে মহারাজ বলবে এর ইনডিসিপ্লিন, এর জন্য হ্যান্ড রাইজ করবেন। নন্দিতা মা বলুন। প্রভু আপনার শ্রী চরণে প্রণাম। প্রণাম। বলা হয়েছে যে কোটি কোটি বছর মানে কোটি কোটি মানুষের মধ্যে, আর হাজার হাজার বছরও বলেছে, তো অনেক বছর মানে ভগবান যেটা বলেছে যে মানুষের এরকম কোটি কোটি বছর এবং হাজার হাজার মানুষের মধ্যে এমন কয়েকজন মানুষ মানে জীব আসেন পৃথিবীতে যারা সিদ্ধ বা যোগী এই ধরনের হতে পারে, কিন্তু তাদের থেকেও ভগবান মানে শ্রেষ্ঠ, এটাই বুঝিয়েছেন। ওয়ান্ডারফুল। এরপরে বলুন কি বলে শঙ্কর বাবু বলেন। কোটি কোটি জন্মের পরে মানুষ একজন এই জন্মে আসলে, মানে আপনি বলছিলেন যেমন কেউ যদি পূজা আচ্ছা করে তার সুপ্রীতি, মানে আসলে যে কোনো যে একটা তার যে পূজা হোক বা তার পূর্বপুরুষের যে একটা মানে আধ্যাত্মিক এই পারমার্থিক যে হোক তা যদি সুকৃতি থাকে তাহলে মানে কোটির মধ্যে একজন সে ভগবানকে লাভ করতে পারবে। সুন্দর, এক্সেলেন্ট। পূর্ণলক্ষ্মী মা বলেন।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম প্রণাম এখানে যে বলা হয়েছে কোটি কোটি মানুষের মধ্যে কয়েকজন দুর্লভ ব্যক্তি এই মানব জন্মে সিদ্ধি প্রয়াসী হয় মানে এখানে বোঝা যাচ্ছে যে সবাই সিদ্ধি লাভ করার যে প্রচেষ্টা বা প্রয়াস সেটাও করে না যেমন আমরা পূর্ববর্তী শ্লোক গুলোতে পড়েছিলাম যে মূর নরাধম মায়া অপরিতনা মানে তাদের তো আসলে ভগবানের চরণে তারা প্রপত্তি স্বীকার করে না তো এরকম মানে দুর্লভ যারা স্বীকার করে ভগবানের চরণে শরণাগত হয় এরকম মহাত্মা দুর্লভ আবার তাদের মধ্যেও মানে সবাই সিদ্ধি লাভ করে না মানে দেখা যায় যে বেশ খুব কম সংখ্যক লোকই ভগবানকে মানে তাত্ত্বিক ভাবে হৃদয়ঙ্গম করতে পারে যে ভগবান কে প্রকৃত মানে জ্ঞানের দ্বারা ভগবানকে যে রিয়েলাইজ করা সেটা করতে পারে হয়তো অনেকে আত্মসমর্পণও করে শরণাগত হয় কিন্তু মানে প্রকৃত ভাবে ভগবানকে জানা যেমন বলছে যে তত্ত্ব তো আমাকে মানে তত্ত্ব তো জানতে সক্ষম হয় এক্সেলেন্ট অসাধারণ আপনারা এত বড় ব্যাখ্যার দরকার নেই আমি উত্তরটা খুব সংক্ষিপ্তে জিজ্ঞেস করেছি আমি জিজ্ঞেস করছি এই সেন্টেন্সটা দ্বারা কি বুঝাতে চেয়েছে সুন্দর বলেছে আমাদের পূর্ণলক্ষ্মী মা এক্সেলেন্ট রাখি মাতাজি বলেন হরে কৃষ্ণ প্রণাম প্রভুজি যেমন প্রভুজি হাজার হাজার মানুষের ভিতর একজন দুর্লভ মানব জীবন পেয়েছে যেমন প্রভুপাদ আমাদের জন্য হাজার হাজার মানুষের মধ্যে একজন ছিল সুন্দর সর্বেশ্বরী মা বলেন হরে কৃষ্ণ প্রভু প্রণাম এখানে কোটি কোটি মানুষের মধ্যে কয়েকজন দুর্লভ ব্যক্তি মানব জন্ম সিদ্ধিলাভে প্রয়াসী হন তারা যারা সেই হাজার হাজার মানুষের মধ্যে তারাই সিদ্ধিলাভে প্রয়াসী যারা আত্মতত্ত্ব দেহতত্ত্ব পরম তত্ত্ব জানেন সুন্দর সুন্দর বলেছে দীপালি মা হরে কৃষ্ণ প্রভু প্রণাম প্রণাম আমি তো জানি না তবে আমি যেটা মানে জানতে পারছি সেটাই বলি যেমন আমরা আপনারা মহারাজের মতন অনেকই মহারাজ আছে যারা প্রবচন দেয় বা তত্ত্বকথা শুনায় তার মধ্যে আমরা যে বেশি বেশি তত্ত্ব জানে তার কাছে আমরা অনেকই মানে ইন্টারেস্ট হই তো সেই রকমই ভগবান ভগবানকে যে তত্ত্বগত ভাবে বেশি জানে তাকেই ভগবান ভগবানের সঙ্গে নিয়ে যায় সেটা বলছিলাম প্রভু অসাধারণ এটাও একটা সুন্দর পয়েন্ট সুন্দর বলেছে লীলানন্দিনী মা বলেন হরে কৃষ্ণ প্রভু প্রণাম হাজার হাজার মানুষের জানা পূর্বে জন্মে এত স্বীকৃতি ছিল সদ্গুরু শিক্ষা এবং দীক্ষা পেয়ে তারা ভগবানের চরণে আত্মসমর্পণ করে ভগবান সেবা করার সুযোগ পেয়েছে সুন্দর অপূর্ব সদগতি মাতাজি বলেন প্রভু আমি ওর মোবাইলটা দিয়ে প্রভু আমি করেছিলাম প্রভু আচ্ছা হ্যাঁ প্রভু এখানে বলা হয়েছে যদি কোটি কোটি জনম আমরা কোন ভক্তের আন্ডারে থাকি এবং কোন সদগুরুর মাধ্যমে আমরা কৃষ্ণ ভবনামৃত আস্বাদন করতে পারি তার পক্ষে একমাত্র এটা সম্ভব ওয়ান্ডারফুল সুন্দর সুন্দর সোমা মাতাজি বলেন হরে কৃষ্ণ প্রভু বহু জন্মের মানুষের মধ্যে ভগবানকে তত্ত্ব তো জানতে হলে বহু বহু বছরের এক্সপিরিয়েন্স তাকে অর্জন করতে হবে আর আত্ম অহমিকা বুদ্ধি নাশ হতে হবে সেই রূপ ব্যক্তিকে পূর্ব জীবনের স্বীকৃতি থাকতে হবে তবে তিনি ভগবানকে তত্ত্ব তো জানতে পারবেন এক্সেলেন্ট শঙ্কর প্রভু কৃষ্ণ প্রভু বলছে যে পূর্ব জন্মের এক্সপিরিয়েন্স অভিজ্ঞতাটা বলেছে সুন্দর লীলাশ্বরী মা হাত জাগিয়েছিল আবার হাত নামিয়ে দিয়েছে কেন উত্তর আবার অন্য দিয়ে দিয়েছেন কিনা হরে কৃষ্ণ প্রভু হ্যাঁ আমি যেটা বলতে চাইছিলাম পূর্ণলক্ষ্মী মাতাজি এর জন্য আমি বুঝছি যে পূর্ণলক্ষ্মী মা বলার পরে হ্যান্ড রাইজ নেমে গেছে সবার উত্তর হয়েছে কিন্তু আমি যে প্রশ্ন এখানে ভগবান বুঝাতে ভগবান বলেছে হাজার হাজার
মানুষের মধ্যে কয়েকজন সিদ্ধ পুরুষ আমাকে জানতে পারে, এর কথার মানে হচ্ছে হাজার হাজার কোটি মানুষের মধ্যে যাদের পূর্ব জীবনে সুকৃতি আছে তারা কি হয় ভগবত ভক্তিতে আসতে পারে, এটা হচ্ছে প্রথম উত্তর। সেকেন্ড লাইনে বলেছে এই হাজার হাজার সিদ্ধ পুরুষের মধ্যে কেবল একজন কৃষ্ণ তত্ত্বকে জানতে সক্ষম হয়, আর সেকে সে যখন কোন সদ্গুরু শরণাপন্ন হয় এই জীবনে এসে সেই ব্যক্তি কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞানে বলিয়ান হয় বা কৃষ্ণকে তত্ত্বতভাবে জানতে পারে। তাহলে দুইটো উত্তর, একটা হচ্ছে যার পূর্বজন্মে সুকৃতি আছে তার সাধুগুরুর কৃপা আছে, পূর্বজন্মে যে গীতা ভাগবত পাঠ করেছে হরিনাম করেছে সে এই জীবনে কৃষ্ণ ভক্তিতে আসতে পারে। কারণ আমরা আগেই গীতাতে শুনেছি না যে কেউ যদি কিছু ভক্তি করে তাহলে তাকে কৃষ্ণ আবার মনুষ্য জন্ম দিবে। তাহলে আমরা এক থেকে ধরে নিতে পারি আমাদের যাদেরই মনুষ্য জন্ম হয়েছে এরা কিছু না কিছু ভক্তি করেছে আগে, এর জন্যই মনুষ্য জন্ম দিয়েছে। এবার আসুন এই মনুষ্য জন্মের পরে কারা কৃষ্ণ তত্ত্বকে জানতে পারবে বা কৃষ্ণ লোকে যেতে পারবে, যারা এই জীবনে কোনো সদ্গুরু শরণাপন্ন হতে পেরেছে, তার মানে শরণাপন্ন ফুললি স্যারেন্ডার হয়ে তার কাছ থেকে তত্ত্বকে জানার চেষ্টা করছে এবং ভক্তি করছে, তারাই একমাত্র ভগবানে জানতে পারবে বা ভগবানের কাছে যেতে পারবে। হ্যাঁ বিধি ভক্তি মাতাজি বলেন। হরে কৃষ্ণ, প্রণাম প্রভু। হ্যাঁ প্রভু, আমার আমি জানতে ইচ্ছা করি যে সদগুরুর আশ্রয়ে আসলে ভগবানকে মানে তারাই হচ্ছে মহাত্মা। তো আমার প্রশ্ন এইটা যে আমরা তো এটা জানি চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সেই সদগুরু তো আমাদের জন্ম জন্মান্তরের সাথে উনি আমাদের সাথে চিত্ত গুরু রূপে আমাদের হৃদয়ে বিরাজমান। তো আমরা তো জন্মে জন্ম জন্মান্তর ওই গুরুদেবই আমাদের। তো এইটা আমাকে আমাকে একটু বুঝিয়ে দেবেন কৃপা। এই তো আপনি গুলিয়ে ফেলেছেন, আপনি জানেন কয় প্রকার গুরু, তিন প্রকার, চেতু গুরুকে আপনি দীক্ষা গুরু বানিয়ে ফেলেছেন, গুলিয়ে ফেলেছেন তো সব খিচুড়ি করে। এর জন্য জন্মে জন্মে প্রভু সেই দিব্য, এখন জন্মে জন্মে হলেও আপনাকে তো আবার এই জন্মে তার কাছে শরণাগত হতে হবে, কিন্তু এই জন্মে তো আমরা মায়ার ভোগে ভুক্ত হয়ে আমরা তার কাছে শরণাপন্ন হই না, এর জন্য আমাদের সুকৃতি থাকলে আমরা আবার এই জন্মে এসে সেই গুরুর কাছে শরণাপন্ন হতে পারবো, এটাই বুঝিয়েছে। সুকৃতি না থাকলে আপনার যে গুরুর সঙ্গে সম্পর্ক তার কাছে আপনি শরণাগত হতে পারবেন না, আপনার সুকৃতি থাকলে তখন আপনি সদগুরুর কাছে শরণাগত হতে পারেন, এটা বুঝিয়েছে। হ্যাঁ বলুন। হ্যাঁ আমরা ধরি আমি আমার কথাই বললাম যে সদগুরুকে আমি পেয়েছি পূর্বজন্মের সুকৃতি অনুযায়ী এবং সদগুরু আমাকে যে আচার বিধি নিয়ম পালন করতে বলেছেন সেটার আমি অবমাননা করছি, তাহলে এটা কি আমার সেটা এটাও কি পূর্বজন্মেরই নাকি এই জন্মের আমি এটাকে একটা এই এক কথা বুঝে গেছি, এটা এই জন্মের বৈষ্ণব অপরাধের ফল। যখন আপনি বৈষ্ণব অপরাধ করবেন তখন আপনি গুরুর অবজ্ঞা করবেন, গুরুর অবজ্ঞা কেউ করে না, যখন সে কোনো বৈষ্ণব অপরাধ করবে তখনই সে গুরুর অবজ্ঞা করা শুরু করবে। হ্যাঁ তারপরে এটা কি আমরা বলছি কি এটা কি আমরা তাহলে হৃদয় দিয়ে কি আমাদের এটা অনুভূতি আসবে যে আমরা বৈষ্ণব অপরাধ করছি বলে আমার আবার যদি আপনি সেই ব্যক্তির কাছে ক্ষমা চান বা আপনার যদি কোনো সাধুগুরুর বৈষ্ণবের কৃপা মেলে তখন অন্য কোনো বৈষ্ণব কৃপা করে তখন শাস্ত্রের আলোকে যান তখন আপনার মাঝখানে এই দিব্য জ্ঞানের মাধ্যমে আপনার প্রকাশিত হবে যে না না আমি তো এটার চরণে অপরাধ করেছি এই ভক্তের চরণে তাই আমার ইয়ে করা উচিত। আজকে আজকে একজন মাতাজি আমাকে ফোন করেছে ওনার বৌমার বাচ্চা নষ্ট হয়ে গেছে, প্রভু আপনার চরণে অপরাধ হয়েছে। আমি বললাম আপনার চরণে অপরাধ হয়ে আমি তো আপনাকে ভালো করে চিনি না, বলছে আমি আপনার ক্লাস শুনি আপনি আমাকে কয়েকদিন আসতে বলছিলেন ক্লাসে আমি আসিনি এই কারণে মানে আমার বউর বাচ্চা নষ্ট হয়ে গেছে। আমি বলছি না না এরকম মনে করেন না, এটা হয়তো পূর্বজন্মের ফল, আবার হতে পারে এই জন্ম কিছু, তবে 100% পূর্বজন্মে
80% পূর্বজন্মের এই জন্মের 20%, কারণ আপনার বৌমা হয়তো পূর্বজন্মে ভ্রূণ হত্যা করছে, এরকম ডিম খেয়েছে। আমরা তো শাস্ত্রে দেখিয়েছি যারা ডিম খায়, এরকম যারা রাধা অষ্টমী করেনি, হ্যাঁ তাদের শুনেছি না আমরা রাধা অষ্টমীর মহিমা, যারা রাধা অষ্টমী করবে না এই জন্মে বিধবা হবে, তারপর হচ্ছে বন্ধা হবে। এরকম যারা ভ্রূণ হত্যা করে পূর্বে জীবনে, তারা এই জন্মে তাদেরও ভ্রূণ হত্যা হবে, তারও সন্তান ওই গর্ভ অবস্থায় নষ্ট হয়ে যাবে। তারপরে পুরন এমনকি যদিও কেউ নির্বিশেষ ব্রহ্ম অথবা হৃদয় অভ্যন্তরে অবস্থিত পরমাত্মাকে উপলব্ধি করতে পারে, কিন্তু কৃষ্ণ ভাবনামৃত ব্যতীত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে কখনোই জানতে পারা যায় না। এখন এখানে প্রশ্ন লিখেছে, এমনকি যদিও কেউ নির্বিশেষ ব্রহ্ম বা হৃদয়ের অভ্যন্তরে অবস্থিত পরমাত্মাকে উপলব্ধি করতে পারে, কিন্তু কৃষ্ণ ভাবনা ব্যতীত পরমেশ্বর ভগবানকে শ্রীকৃষ্ণকে কখনোই জানতে পারা যায় না। এবার আর একটু ডিপে নিয়ে যাই, এখানে একটা কঠিন প্রশ্ন আছে। কঠিন প্রশ্নটা কি দেখুন, ভালো করে লাইনটা খেয়াল করুন। কেউ নির্বিশেষ ব্রহ্ম অথবা হৃদয়ের অভ্যন্তরে পরমাত্মাকে উপলব্ধি করতে পারে, কিন্তু কৃষ্ণকে কখনোই জানতে পারেন না। আচ্ছা, পরমাত্মা ভগবান না, হ্যাঁ কি না? পরমাত্মা ভগবান কিনা? তাহলে পরমাত্মাকে পরমাত্মাকে জানা যাবে, কৃষ্ণকে জানা যাবে না কেন? বলছে কৃষ্ণ হৃদয়ের অভ্যন্তরে পরমাত্মাকে উপলব্ধি করতে পারে, কিন্তু কৃষ্ণ ভাবনা ব্যতীত ভগবানকে জানা যাবে না। এর মানে কি? তাহলে পরমাত্মাকে কি করে সে জানবে? প্রশ্ন আসছে এইটা। এটা তো বুঝলাম, ঠিক আছে, কৃষ্ণ ভক্তি করলে পরে আমরা কৃষ্ণকে জানতে পারবো, তাহলে পরমাত্মাকে কোন প্রসেসে জানবে? পরমাত্মা, কারণ পরমাত্মা তো ভগবান, তাহলে তাকে কোন প্রসেসে জানবে? হ্যাঁ বলো, হ্যান্ড রাইজ। সদগুরুর আশ্রয় না হলে পরমাত্মাকে জানা যাবে না। সদগুরুর আশ্রয় হলে, এটা তো সদগুরুর আশ্রয় হচ্ছে ইয়ের কাছে, কৃষ্ণের জন্য। এখানে বলছে কৃষ্ণ ভাবনামৃত ব্যতীত কৃষ্ণকে জানা যাবে না, এই সদগুরুর আশ্রয় আছে কৃষ্ণ ভাবনার মধ্যে, তো পরমাত্মাকে কোন প্রসেসে জানবে? কে বলতে পারে? সদগুরুর মাধ্যমে। হ্যাঁ, ইয়ে বলুন, কি বলে, লীলানন্দিনী মা বলেন। শঙ্কর বাবু বলেন। জীব আত্মা পরমাত্মা, জীব আত্মার কাজ হচ্ছে পরমাত্মার সেবা করা। যখন জীব আত্মা পরমাত্মার মধ্যে একটা সম্পর্ক যখন গড়ে উঠবে, তখন সূর্যকে ডেকে ডাকে, তেমনি আমরা জ্ঞানটাকে এইরকম ডাকা আছে মায়ার দ্বারা, তবে জ্ঞানের দ্বারা আমরা জানতে পারি পরমাত্মা, পরমাত্মাকে সেই রকম। সুন্দর, এক্সেলেন্ট। আমরা দেহ নই, আমরা হচ্ছে আত্মা, আর আত্মা তো পরমাত্মার অংশ। আত্মা ধর্মই হচ্ছে পরমাত্মার সেবা করা। সুন্দর, আমার প্রশ্নটা আবার খেয়াল করো। প্রশ্নটা এখানে বলেছে কৃষ্ণ ভাবনার মাধ্যমে ভগবানকে জানা যাবে, হৃদয় অবস্থ অভ্যন্তরস্থ পরমাত্মা তো ভগবান, তাহলে তারে কোন প্রসেসের মাধ্যমে জানবে? সোমা মাতাজি বলেন, হ্যান্ড রাইজ করছে। হরে কৃষ্ণ প্রভু, কিছু উপাসক আছেন যারা ব্রহ্ম জ্যোতিতে বিশ্বাস করেন, এরা ভগবানকে নিরাকার রূপে বিশ্বাস করেন এবং এরা হচ্ছে ভগবানের
ভগবানকে এরা মানে জাস্ট জ্যোতি হিসাবে ভগবানকে মানেন, ভগবান যে নিরাকার মানে নিরাকার মনে করেন, মানে সাকার রূপটা এরা ভাবতে পারেন না। তাই যারা হচ্ছে ভগবানের ভক্ত তারা ভগবানের রূপ এবং ব্যক্তিত্ববান পুরুষে ভগবানের সাকার রূপে ভগবানকে। এক্সেলেন্ট। হ্যাঁ বিধি ভক্তি মাতাজি বলেন। হরে কৃষ্ণ প্রভু প্রণাম। প্রভু আমার কাছে তো এটা অনেক কঠিন প্রশ্ন এটা, কারণ আমি আমি আগে এটা জানতাম যে পরমেশ্বর ভগবান হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, আমাদের পরমাত্মা রূপে আমাদের হৃদয়ে আছেন। কিন্তু আমি এখন কিছুদিন আগে আপনার কাছে জানতে পারলাম এটা ক্ষীরোদকশায়ী বিষ্ণু মহাবিষ্ণু স্বয়ং বলরামই আমাদের হৃদয়ে অবস্থান করছেন পরমাত্মা রূপে। তাহলে শ্রীকৃষ্ণকে জানা তো আমাদের জন্য অনেক কঠিন ব্যাপার। আমরা তো আগে পরমাত্মা ক্ষীরোদকশায়ী বিষ্ণু মানে বলরামকেই আমরা আগে জানবো, তো তার মাধ্যম দিয়েই সাধুগুরু বৈষ্ণবের মাধ্যম দিয়ে যখন আমরা জানবো যে আমরা কৃষ্ণের নিত্য দাস, আমরা এখানে ভোগ বাসনা আমাদের ভোগ বাসনার মায়ায় কবলিত হয়ে আমরা জড় জগতে পতিত হয়েছি, তো যখন আমরা তার সেবা করে যখন জানতে পারবো যে আমি আত্মা আমি দেহ নই, তখনই আমরা ধীরে ধীরে সাধুগুরু বৈষ্ণবের কৃপায় আমরা যখন মোহ বাসনা থেকে আমরা মুক্ত হতে পারবো, তখনই আমরা জানতে পারবো যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মার প্রেমাদের হৃদয়ে অবস্থান করছেন। ভেরি গুড। আর কেউ আর হ্যান্ড রাইজ করেনি? উত্তর কিন্তু এখনো হয়নি। উত্তর এখানে বলেছে যে কৃষ্ণ ভাবনার মাধ্যমে আমরা ভগবানকে জানতে পারবো। তাহলে আমার প্রশ্ন হচ্ছে ভগবান তো পরমাত্মা, তাহলে পরমাত্মাকে কোন মাধ্যমে জানবো? এতটুকু উত্তর দিতে পারেনি। পরমাত্মাকে জ্ঞানের মাধ্যমে জানবো। মনে রাখতে হবে ব্রহ্মকে জানতে হবে নির্বিশেষ ব্রহ্মকে, নির্বিশেষবাদী যারা তারা পরমাত্মাকে জানে কি দ্বারা? জ্ঞানীরা পরমাত্মার উপাসনা করে। এবার আসুন, ব্রহ্ম পরমাত্মা আর ভগবান, কারা ব্রহ্মের উপাসনা করে? কারা ব্রহ্মের উপাসনা করে? নির্বিশেষবাদীরা ব্রহ্মের উপাসনা করে। পরমাত্মার পরমাত্মার উপাসনা করে কারা? জ্ঞানীরা, জ্ঞানীরা এবং ধ্যানীরা। বুঝতে পেরেছেন? আর ভগবানের উপাসনা করে কারা? ভক্তরা, ভগবান ভক্তরা। তাহলে পরমাত্মাকে জানতে হলে জ্ঞানের দরকার। এখন প্রশ্ন আসতে পারে, পরমাত্মা তো ভগবানের অংশ, তাহলে এখানে জ্ঞানের কেন দরকার? কারণ এটা হচ্ছে সাইকোলজি। একটু আগে আমাদের পূর্ণলক্ষ্মী মা বলছিল না, কিন্তু উত্তরটা দিতে পারেনি। প্রশ্নটা হচ্ছে আপনি যদি কাউকে পরমাত্মার কি বলে দেহের মধ্যে পার্থক্য বুঝাতে চান, তাহলে আপনি জ্ঞান বলবেন কিনা? যে দেখুন দেহ আর আত্মাকে পার্থক্য করে দেখাচ্ছি, কিরকম একটা মানুষ মরে আছে আর আপনি তার পাশে বসে কান্না করছেন, কি আমার বাবা চলে গেছে, আমার মা চলে গেছে, কে চলে গেছে, কে চলে গেছে? হ্যাঁ আত্মা চলে গেছে। তাহলে এইটাকে আপনি কিসের মাধ্যমে বুঝিয়েছেন? সেবার মাধ্যমে। এই কথাটা ওকে কিসের মাধ্যমে বুঝাইছেন? সেবা করার মাধ্যমে, পূজার মাধ্যমে, কিসের মাধ্যমে বুঝাইছেন? জ্ঞানের মাধ্যমে। জ্ঞানের মাধ্যমে, কিসের মাধ্যমে? জ্ঞানের মাধ্যমে। তাকে জ্ঞান দিয়েছেন যে দেহটা কি আর আত্মাটা কি। মানুষ তো মরা পড়ে রয়েছে, সেই বাবাই পড়ে আছে, কিন্তু আমরা বারবার বলছি বাবা চলে গেছে। তাহলে এটা কে চলে গেছে? পরমাত্মা। আত্মা চলে গেছে, তাই এর জন্য জ্ঞানের। তার মানে এর থেকে বোঝা যাচ্ছে, ভগবান বুঝাচ্ছে বা সরি প্রভুপাদ বুঝাচ্ছে যে হৃদয় অভ্যন্তরস্থ পরমাত্মাকে পর্যন্ত জানা যায়, কিন্তু ভগবানকে জানতে হলে একমাত্র সেবার মাধ্যমে। কারণ সবিশেষকে সেবা ছাড়া জানা যাবে না, জানা যাবে না। এর জন্য কারণ কি? সে হচ্ছে সবিশেষ, তার হাত পা চোখ না কাছে, তার সেবা করলে পরে আপনি তাকে জানতে পারবেন। কিন্তু জ্ঞানের মাধ্যমে আপনি মানে কি বলে ব্যক্তিকে জানতে পারবেন না। আমরা অনেক সময় ঝগড়ার সময় বলি না, তোমার সঙ্গে 40টা বছর আছি, তুমি কি জানবে আমার সম্পর্কে? তুমি আমাকে কখনো চিন্তা করেছ যে আমি কি করছি না করছি, কিভাবে পরিবারটা আমি চালাচ্ছি, কি করছি, কিভাবে কি ছেলেমেয়ে? এইভাবে আপনার ঝগড়া করে বলেন না,
চল্লিশ বছর হয়ে গেল একসাথে নিচে, এখন তো তুমি জানোই না যে আমি কি করেছি। তার মানে এর থেকে কি বোঝা যায়, যে আপনি একজনের সঙ্গে থাকলেই আপনার জানা হলো না, তার প্রতি আপনার সেবার মনোভাব থাকতে হবে, তখন আপনি সেই ব্যক্তিকে জানতে পারবেন। তা না হলে আপনি শুধু জ্ঞানের দ্বারা তাকে থিওরিটিক্যাল জানবেন, এ আমার বউ। কিন্তু সত্যিকারের যদি বউ জানতে চায় যে সে কে সেটা, তাহলে আপনার তার যে কৃতিত্ব, তার যে সেবা, এটাকে আপনাকে উপলব্ধি করতে হবে। বোঝা গেল? এটাকে আপনাকে উপলব্ধি করতে হবে, তা না হলে আপনি তাকে কখনো বুঝতে পারবেন না। বোঝা গেল যে কিভাবে ব্রহ্ম পরমাত্মার ভগবানকে জানতে হবে? তাহলে পরমাত্মাকে আবার আছে, এখন আবার অ্যানালজিতে আসেন যে প্রভু পরমাত্মার সেবা করে জানা যাবে না, পরমাত্মার সেবা কিভাবে করবে, নত কোনো রূপই নাই। কারণ আমাদের কাছে তো পরমাত্মার কোনো মানে অবয়ব নাই সামনে। হ্যাঁ আমরা জানি পরমাত্মা 8 ইঞ্চি, কিন্তু আমরা তো পরমাত্মাকে দেখতে পাই না ওইভাবে, থাকে না? তাহলে আপনি তাকে পরমাত্মারে কিভাবে খাবার দেবেন, পরমাত্মাকে কিভাবে দেবেন? হ্যাঁ আমরা জানি এই গীতা ভাগবত শ্রবণের মাধ্যমে পরমাত্মাকে খাবার দিচ্ছি। তো আপনি যদি কাউকে সেবা করতে চান, তার একটা রূপ লাগবে, তো না হলে তো তার সেবা করতে পারবেন না। বুঝতে পেরেছেন? এর জন্য পরমাত্মাকে একমাত্র জ্ঞানের মাধ্যমে, থিসিসের মাধ্যমে আপনাকে জানতে হবে। কিন্তু যার রূপ স্বরূপ আছে তাকে জ্ঞান দিয়ে জানা যাবে, তাকে জ্ঞান দিয়ে জানা। আমরা জানি জ্ঞান দিয়ে তিনি আমার বাবা, তিনি আমার মা, কিন্তু এই জানাটা না। বাবা মানে কি? বাবা মানে হচ্ছে সন্তান হিসেবে তার সেবা করা। মা মানে কি? সন্তান হিসেবে মায়ের সেবা করা। এটা হচ্ছে ভগবানকে জানা। আর পরমাত্মা জানা মানে তাকে অ্যানালজি দিয়ে, সাইকোলজি কি দিয়ে, এই যে যেরকম আমি বলেছি আপনার কি বলে আঙুল পুড়ে গেছে, আপনি ছটফট করতেছেন, কেন? আপনার মধ্যে পরমাত্মা আছে। যদি আত্মা বেরোয় আমার যখন দেহটা জ্বালিয়ে দেয়, আমি তখন চিৎকার দেই যে আমাকে কেন জ্বালাচ্ছে? তার মানে এর থেকে বুঝতে পারি যে আমার মধ্যে পরমাত্মা আছে। তো এগুলো হচ্ছে জ্ঞান, সাইকোলজির মাধ্যমে আপনি জানছেন, বুঝতে পেরেছেন? কিন্তু ভগবানকে আপনি সাইকোলজির মাধ্যমে জানতে পারবেন না। আজকে আমরা চৈতন্য চৈতন্যামৃত পড়েছি না, যেরকম সাইকোলজির মাধ্যমে ইয়েকে বুঝাতে চাচ্ছিল, আরে ধর এ ভগবান তুমি এর মারতেছো কেন? আর উনি বাৎসল্য প্রেমে কি বলছে, ধর কিসের ভগবান, আমার গর্ব হয়েছে আমাকে পিটাইতে হবে, পিটিয়ে পিটিয়ে ঠিক করতে হবে। এর জন্য জ্ঞানের মাধ্যমে আপনি ভগবানকে জানতে পারবেন না, একমাত্র ভক্তি বরে যখন সেবা করবেন তখন আপনি জানতে পারবেন। হ্যাঁ না, আপনি যদি একটা মানুষের প্রতি দরদ না থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন? হ্যাঁ না, আপনার স্ত্রী অনেক সময় বলে না তুমি আমাকে কিভাবে বুঝবে, আমি যে এই সংসারটার পিছনে কি করেছি তুমি কিছু বুঝবে? তোমার তো মাসে টাকা পেয়েছো, 10,000 আমার হাতে দিয়ে দিয়েছো, বাস খালাস। আর তোমার এখন 3 বেলা টেবিলে প্রসাদ চাই, বাস। তুমি চিন্তা করছো কিভাবে আমি 10,000 টাকা দিয়ে মেনটেন করি এগুলো, ছেলে কিভাবে পড়াই, কিভাবে তোমার বাজার, কিভাবে তোমার ইলেকট্রিক বিল, কিভাবে কি 10,000 টাকা দিয়ে, একটু চিন্তা করেছো? ইট ইজ লাইক দ্যাট। আমরা দিয়ে তত্ত্ব দিয়ে কাউকে বোঝা যাবে না, কাউকে বুঝতে হলে হৃদয় দিয়ে বুঝতে হবে, যার অবয়ব আছে, বুঝতে পারছেন? কারণ সেও কি, তার হৃদয়ের মধ্যে আত্মা আছে, একটা মন আছে, আমার মধ্যেও মন আছে, তাই তাকে হৃদয় দিয়ে মন দিয়ে বুঝতে হবে। হরে কৃষ্ণ। আগামীকালে প্রশ্ন লিখুন।
ভগবান কেন সমস্ত জীব সম্পর্কে জানে কিন্তু আমরা কেন জানি না? ভগবান কেন সমস্ত জীব সম্পর্কে জানে, আমরা কেন সমস্ত জীব সম্পর্কে জানি না? ভগবান কেন সমস্ত জীব সম্পর্কে জানে, আমরা কেন জানি না? ভগবান কেন সমস্ত জীব সম্পর্কে জানে, আমরা কেন জানি না? ব্যাখ্যা করুন, এখানে ব্যাখ্যায় আপনাকে করতে হবে ভগবান কিভাবে সমস্ত জীব সম্পর্কে জানে, যেটা আমরা আজকে পড়েছি, কিভাবে জানে, এর কারণটা কি, এটাকে ব্যাখ্যা করতে হবে। আর আমরা কেন জানি না, আমাদের মধ্যে প্রবলেমটা কি, সেটা আমি ব্যাখ্যা করেছি। আমাদের মধ্যে প্রবলেমটা কি, যে ভোগ বাসনা নিয়ে, আর কিভাবে সেই ভোগ বাসনা আমাদেরকে ভুলিয়ে দেয় যে আমরা সব সবাইকে জানতে পারি না, সেটা আপনাকে ব্যাখ্যা করতে হবে। আমি কিন্তু ক্লু পয়েন্ট গুলো বলে দিলাম, এগুলো সব কিন্তু আপনার লেখনীর মধ্যে আনতে হবে। ভগবান কিভাবে সমস্ত জীব সম্পর্কে জানে, কারণ কিভাবে জানে সেটা আমি আলোচনা করেছি, অতীত বর্তমান ভবিষ্যৎ কিভাবে জানে সবাই, আর আমরা কেন জানি না, আমাদের প্রবলেমটা কি, ডিফেক্টটা কি, বুঝতে পেরেছেন? সেখানে এই যে পরমাত্মার ফিলোসফি গুলো আসবে, সব আসবে। হরে কৃষ্ণ। আগামীকাল এই 26 নম্বর শ্লোকটা মুখস্থ থাকবে, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ। বেদাহম সমতীতানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মাম তু বেদ কর্চন। মানে আমরা অনেক সময় ফেস করি না যে ভগবান যে সাকার না নিরাকার, এই কথাটা বুঝাতে গেলে এটা বলবে যে ভগবান যদি নিরাকার হয় তাহলে সে কিভাবে অতীত বর্তমান ভবিষ্যৎ সম্পর্কে জানে? নিরাকার বস্তু কখনো অতীত বর্তমান, কারণ নিরাকার বস্তু হচ্ছে মায়া, নিরাকার বস্তু হচ্ছে মায়া, তো মায়া কখনো অতীত বর্তমান ভবিষ্যৎ বলতে পারে না। এখানে ভগবান বলছে যে সে হচ্ছে কি, অতীত বর্তমান ভবিষ্যৎ সম্পর্কে জানে। হরে কৃষ্ণ। নটার সময় খেয়াল রাখবেন, বাংলাদেশি টাইম 9:30। ঠিক আছে, জয়রাধা। হ্যাঁ, এটা বন্ধ করে দিয়ে তুমি ইয়ার লাইভ শুরু করো।